আজকেও চেয়েছিলাম সুন্দর একটা জায়গায় ঘুরতে যাইতে সবাইকে নিয়ে, তোমাদেরকেও নিয়ে। তো দুঃখের বিষয় হঠাৎ বৃষ্টি চলে আসছে, এমন মেঘ ধরছে, দেখো কি সুন্দর বৃষ্টি উপভোগ করতেছি সবাই সামনে বসে। ওই যে বিশেষ কথা হইলো সিজান আর শোভন, তোমাদের শোভন মিয়া কি পরিমাণ যে ওই যে পুষ্কুনি আমাদের এই পুষ্কুনিতে ওই যে হাফ প্যান্টটা পরে 1 ঘন্টা সাইডে বেডে তারপরে উঠছে। উঠার পরে প্রত্যেক দিনে এটা করে সে খুবই আনন্দে আছে। ঢাকা শহরে যখন সুইমিং করতে যায় তখন 500 টাকা করে দিতে হয় ঘন্টায়। হ্যাঁ ইউকেও করে কি গোসল ওই যে তার হাফিন মানে হাফ। তো সকালে নাস্তা রাস্তা শেষ করে এখন আর রান্না বান্নার পালা। আমার বাড়বো আম্মা সবাই রান্না বসাইছে, তো আমিও এখানে সাথে সাথে একটু তামাশিল্লা করতেছি। এখানে ভাত বসাইছে, মানুষ তো বেশি, তো একটু ভাত বেশি লাগা, ভাত হয়ে গেছে তো ভাতের মার গালি এলো, আর একটু ভাত বেশি লাগে, এখন মানুষ অনেক বেশি, সেই জন্য অনেক বড় একটু বড় পাতিল। আর এখানে এই যে দেশি মুরগি রান্না করতেছে, কাঁঠালের বিচি দিয়ে দেশি মুরগি কে কে খাও কমেন্ট করে জানাবা কিন্তু। আর মাটির চুলার রান্নাটা টেস্টি অন্যরকম। হ্যাঁ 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 হুম। আরো রান্না হয়েছে, ওগুলাও তোমাদের দেখায় কি কি রান্না করছে। তো আমার পরে উঠছি, দেখি এরা রান্না বান্না করতেছে প্রায়, তারপরে এসে এখন একটু মানে খালি লাড়াছাড়া করতেছি আর কি, আর তোমাদের সাথে একটু কথা বলতেছি বসে বসে। এই যে তো এখানে চিংড়ি মাছ দিয়ে ঘরের পাশে অনেক শাকসবজি, এই শাকসবজিগুলা তুলে এনে এখানে আমার ভাইবো ও রান্না করছে। এটা চিংড়ি মাছ দিয়ে কি শাক, এটা পুঁই শাক, মিশাল শাক আর কি। এই শাকটা অনেক মজার। যাই হোক, এখানে হলো আমাদের এই যে তাজা বাটা মাছ তো অনেকে চিনো। আর এই চুলাটার বিশেষত্ব হলো এরকম চুলা আমি আর দেখি নাই তেমন একটা, সরাসরি এই যে পাইপ দিয়ে উপরে পাইপ দিয়ে চালের মধ্যে ওই যে ওইখানে সিমেন্ট দিয়ে ইয়ে করে তারপরে ওই চুলার এখান দিক থেকে ধোঁয়াটা বের হয়ে যায়। আর খুব সুন্দর লাকড়ি দিয়ে আগুনটা জ্বলতেছে, খুব সুন্দর। এই চুলাতে আমি আর রান্না করি নাই। আর আমার তো 7-8 বছর পর আসা, এটা তো সবাই জানো। তো এখন ওনাদের কিন্তু আবার গ্যাসের চুলা আছে, ওটা ওই রুমে। হ্যাঁ ওটা ওই রুমে গ্যাসের চুলাও রান্না করে। একটা লাকড়ি অমনি ভাত তো যেতে আছে, নিয়ে যাও। তো গ্যাসের চুলা এখানে। ও চা তো বানাই লাগছে না নাকি? চা বানানো হচ্ছে, এখন চা খাবো কিন্তু। এখানে আবার খাঁটি দুধের চাটা একটু বেশি খায়। এটা খাঁটি গরুর দুধের চা, সেটাই অনেক মজা পাই এখানে বিশেষত্ব। আর এই যে দেখেন জানলা দিয়ে দেখতে পারবেন শাকটা, সব দৃশ্য দেখো, জানালা দিয়ে কি সুন্দর। ওইখান দিয়ে জানালা, এখানে এই যে ভাত টাত খায়, এখানে ডাইনিং আমরা ভাত বসে বসে খাইলে। ভাতগুলা দুপুরের রান্নাটা হালকা একটু লাকড়ি চুলাই করে, আর বাকি সবই গ্যাসের চুলাই করে। এটা হলো আমার আব্বার নিজের হাতে গাছ লাগানো গাছের কাঁঠাল। এই যে এগুলা আম্মা কালকে কেতে করে নিয়ে আসছে। আমার আব্বাদের ঘর আর আমার ভাইয়ের ঘর পাশাপাশি, মানে সবাই একই ফ্যামিলি, খালি ঘুমাই আর কি আলাদা একটু রাত্রে গিয়ে। খাওয়া দাওয়া সব একসাথে। এই যে কাঁঠাল, অন্ধকার দেখা যায়। এই কাঁঠালটা যে এত মিষ্টি, আর এত মানে আজা কাঁঠাল, এগুলো শক্ত কাঁঠালগুলো অনেক মিষ্টি। এই যে তোমাদের খাওয়াই দি, দেখো। তোমাদের খাওয়াইতে তো পারবো না, এই জন্য নিজে খাইলাম, কি করার আর কও। মানে কোনো কিছুর সমস্যা না। টাউন আর এখানে ওনাদের বাড়ির মধ্যে কোনো ভেদাভেদ নাই, সব কিছু ঢাকা শহরের মতো। এই যে দেখো একবারে পরিবেশ পুরা ঢাকা শহরের মতো। শোভন ঠান্ডা পানি খাবা? আমি ঠান্ডা পানি অবশ্য খাই না, আমার ক্ষতি করে। এখন শোভন খাইতে চাই। আর এখানে এত গরম লাগে গ্রামে, কি বলবো। টাউনে মনে হয় টাউনের চেয়ে গ্রামে গরম বেশি, হালকা গরম বেশি। আমাদের 12 তলা তো, আমরা গরম বুঝি না। তো এখানে আসলে গরমটা মনে হয় একটু বেশি মনে হচ্ছে, কিন্তু ব্যাপার না, সহ্যজনক। সেটা কোনো সমস্যা না। বছরের পরে এসে আসলে একটা জিনিস ভালো লাগলো, এই আন্টিকে মানে এই খালাকে আমি
ছোট সময় যখন আমি একেবারে ছোট ছিলাম, আমার আম্মা পাশে বসা আছে, আমার আম্মা তো ক্যামেরাতে আসবে না, তোমরা সবাই জানো। তো এই আন্টি সব সময় আমাদের ঘরে, আমার দাদা থাকতে হয়েছে না, আমার দাদা দাদি থাকতেও, আমার দাদা মোর সাইজ হয়েছে প্রায় 25 বছর আগে নাকি আর 30 বছর আগে। তো তখনও উনি আমাদের বাড়িতে কিছু চাল টাল চাইতো সবার কাছে। মা কইতো কি, আমার আম্মা কইতো এই টুকির মা, ওনার নাম হচ্ছে টুকির মা। তো ওনাকে সবসময় আমাদের বাড়িতে খরাত নিতে আসতো, খরাত মানে চাউল, আল্লাহর রাস্তে খরাত দেন এরকম বলতো। তো ওনাকে সবসময় আমিও এরকম একটা বাটি দিয়ে তারপরে খরাত দিতাম, খরাত মানে চাউল। হ্যাঁ, খরাত দিতাম। আজকে হঠাৎ করে দেশে আসার পরে, গ্রামে আসার পরে হঠাৎ করে এই খালাকে দেখে ফেললাম, ওনার সাথে দেখা হয়ে গেল। তখন আমি বাইরে থেকে ওনাকে এনে এখানে বসাইছি। আমার মানে দেখে খুব ভালো লাগছে, ছোটো সময় তাকে দেখছি, আজকে 32 বছর বা 35 বছর পর তাকে দেখলাম। জিনিসটা অবাক কাণ্ড। মানে অনেকে, আল্লাহ না করুক, অনেকে কিন্তু এই বয়সের মধ্যে বেঁচে নেই, আল্লাহ ওনাকে বেঁচে রাখছে, সেটা হলো বড় কথা। তো ওনার নাম হলো টুকির মা। আম্মাকে টুকির মারে দেখবি শাহিন আয়, মানে আমার আম্মা বলতেছে। তো টুকির মাকে দেখে আসলে জিনিসটা ইমোশনাল হয়ে গেছে, আমার দাদা দাদির আমলের একজন মানুষ। তো আজকে যেহেতু দেখা হয়েছে, তো আমি চাচ্ছি ধরেন খালা আপনি কিছু খাইয়ে নেই টাকাটা দিয়ে। হ্যাঁ,